তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন লাইটটি আমি চার্জিং মোডে রেখেছি। তো এখন চার্জিং মোডটি ছাড়িয়ে নেব। তো চার্জিং মোডটি অফ করে নিলাম। তো আমরা এখন গ্লাসটি খুলে নেব, একটু প্লাস্টিকের গ্লাস। তো দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, হাই রেজুলেশনের ভালো মানের এলইডি লাইট। তো আমরা নবটি খুলে নিলাম। তখন আমরা ভিতরে দেখতে পারবো তো একটি স্ক্রু আছে, স্ক্রুটি আমরা খুলে নেব। তো সামান্য একটু কাজের ভুলের ছোট্ট একটি সমস্যার কারণে কিন্তু আমরা ভালো ভালো জিনিস ফেলে দেই। তো কাজ না জানার কারণে, সমস্যা না জানার কারণে। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রাই অ্যাসিড দুটো ব্যাটারি দেওয়া হয়েছে 4 ভোল্টের। তো দুটো ব্যাটারি কিন্তু সিরিজ লাইন করা, দুটো মিলে আমাদের 8টি ভোল্টেজ করা হয়েছে। দুটো মিলে আমাদের 8 ভোল্ট এখানে সাপ্লাই দেওয়া হয়েছে। তো এখানে পিএফ দিয়ে চার্জিং সিস্টেম করা হয়েছে। তো মোটামুটি একটি ভালো মানের লাইটই। তো এখানে আমি আপনাদের এখন ভোল্টেজ মেপে দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে আমাদের একটি 4 ভোল্ট 4.1 ভোল্ট আর একটি হচ্ছে আমাদের তো 4.2 ভোল্ট। দুটো মিলে আমাদের ভোল্টেজ আছে 8.34 ভোল্ট এরকম। তো আমাদের ব্যাটারি কমপ্লিট ওকে আছে, মোটামুটি ফুল চার্জ আছে। তো এরপরেও কেন আমাদের এই লাইটটি জ্বলতেছে না? তো অনেক দেখার পরে তো দেখলাম যে এখানে একটি সুইচ আছে, অন অফ সুইচ, ভলিউম রেগুলেটর। তো সেটি দেখলাম, দেখার পরে আমরা ভোল্টেজ আউট, আমাদের এলইডি পর্যন্ত ভোল্টেজ আউট হলো না। তো এর কারণে আমরা আবার ভালোভাবে দেখলাম ঘুরিয়ে, যে দেখতে পাচ্ছেন আমাদের ভলিউম কিন্তু শব্দ করছে অন অফের, কিন্তু সুইচিং অন হচ্ছে না। তো এখানে সুইচিং সিস্টেম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি কাটার দিয়ে শর্ট করে দেখাবো। তো বন্ধুরা আমি এখন শর্ট করে দেখাবো সুইচিং। এখানে একটি সুইচ আছে, অন অফ সুইচ থাকে। তো শর্ট দিলে কিন্তু আমাদের লাইটটি জ্বলতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শর্ট দিলে কিন্তু আমাদের লাইটটি জ্বলতেছে। তার মানে আমাদের সুইচ অন অফ করলেও কাজ করতেছে না। তো আমরা সুইচটা এখন ভালোভাবে মরিচাগুলো বা ময়লাগুলো পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু এখন জ্বলতেছে। তো আপনাদের এরকম লাইট যদি নষ্ট হয়ে যায়, তো আপনারা এভাবে সুইচিংটা ভালোভাবে ঘষিয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে কিন্তু আমাদের সুইচে কাজ করবে। আর ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে প্রায় এরকম মজার মজার ভিডিও আপলোড করা হয়। তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো এখন আমরা লাইটটি আগের মতো করে ভালোভাবে ফিটিং করে নেব। তো স্পিডে দেখাতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের লাইট কিন্তু জ্বলতেছে। তো আমরা আবার ভালোভাবে ফিটিং করে নেব। তো আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।